Everyone, welcome back to my channel Nursing Doubt Clearance. If you are new in my channel, please subscribe my channel and like this video. Student, my today's topic of discussion is cough syrup. তোমরা অনেকেই আমার কাছে অনেক মেডিসিন সম্পর্কে জানতে চাও এবং এই যদি প্রবলেম হয় কি ধরনের মেডিসিন আমরা খেতে পারি সেই সম্পর্কে কিন্তু তোমরা আমার কাছে জানতে চাও। তো কাশি হলে কি ধরনের সিরাপ তোমরা খাবে সেটা নিয়ে আজকে আমার ভিডিও। তো দেখো এই সিরাপটির নাম অ্যাসকর্টল বা তোমরা এটা অ্যাসকরিল বলেও কিন্তু মেডিসিন শপে পেতে পারবে। এর কম্বিনেশনটা দেখো ডেক্সট্রামিথরফান, হাইড্রোব্রোমাইড, ফিনাইলএফ্রিন, হাইড্রোক্লোরাইড অ্যান্ড ক্লোরামফেনারামাইন ম্যালেট সিরাপ। তো শর্টে দেখো অ্যাসকর্টর, এটা হচ্ছে ট্রেড নেম। তো এই অনুযায়ী কিন্তু তোমরা এই কাপ সিরাপটি পেয়ে যাবে যে কোনো মেডিসিন শপে। যখন প্রচণ্ড পরিমাণে 2 থেকে 3 দিন পেশেন্টের কাশি দেখা যাবে এবং প্রোডাক্টিভ কাপ, সেক্ষেত্রে কিন্তু আমরা এই মেডিসিনটি নিতে পারি বা তার সাথে সাথে ন্যাজাল কনজেশন, অ্যালার্জিক রিয়াকশান সেগুলোও কিন্তু এই মেডিসিন কমাতে পারবে। তো এটা আমরা কত ডোজে নেব সেটা আমাদেরকে অবশ্যই করে জানাটা খুব জরুরি। এটা একটা অ্যাডাল্ট ডোজে কিন্তু এই মেডিসিন, এটা অ্যাডাল্টের, এটা কিন্তু আমরা কোনো বাচ্চাকে বা ইনফ্যান্টকে কখনো এই মেডিসিন আমরা প্রোভাইড করব না। এই মেডিসিন অ্যাডাল্টের জন্য সেজন্য আমাকে অ্যাভাব 18 কিন্তু এই মেডিসিন প্রোভাইড করতে হবে। তো দেখো এটা আমার এই যে একটা মানে মেজারিং কাপ আছে সেই অনুযায়ী কিন্তু আমাকে মেজার করে, এটা 5 ml এর একটা মেজারিং কাপ। তো আমরা 5 ml 2 ml করে দিনে সকালে 10 ml অ্যান্ড রাত্রে 10 ml দিনে 2 বার বা দিনে 3 বার পর্যন্ত কিন্তু দিতে পারি। ডিপেন্ড করছে ইন্টেন্সিটি অফ কাফ, তোমার কতটা পরিমাণে কাশির মানে ইন্টেন্সিটির ওপর কিন্তু ডিপেন্ড করছে তুমি মানে এই মেডিসিনটা কত খাবে সেই অনুযায়ী কিন্তু তোমাকে এই মেডিসিনটা দিতে হবে। যদি প্রচণ্ড পরিমাণে কাশি হয় সেক্ষেত্রে তুমি দিনে 3 বার পর্যন্ত খেতে পারো এবং যদি খুব বেশি না হয় সেক্ষেত্রে তুমি দিনে 2 বার এই মেডিসিনটা তুমি পেশেন্টকে প্রোভাইড করতে পারো। তো দেখো এই সিরাপগুলো সেভাবে তো তেমন কিছু মানে মারাত্মক সাইড এফেক্টস থাকে না, তবে অবশ্যই থাকে, প্রত্যেকটা মেডিসিনের সাইড এফেক্টস থাকে, এখানেও থাকে। এখানে কিন্তু একটা স্লিপিনেস ব্যাপার থেকেই যায়, সামান্য হেডেক দেখা যেতে পারে এক্সেসিভ ইউজের ফলে। এটা হচ্ছে একটা তোমার ডিপেন্ডেন্সি চলে আসে, কারণ এই মেডিসিন যদি প্রচুর পরিমাণে পেশেন্ট ইউজ করে তারপরে কিন্তু আর পরে যে যখন আবার সত্যি মানে প্রচুর পরিমাণে কাশি হবে সেক্ষেত্রে এই মেডিসিনে পেশেন্টের কোনো রিলিফ নাও হতে পারে। সেই জন্য আমাদেরকে অবশ্যই সবসময় চেষ্টা করতে হবে যে আমরা হোম ম্যানেজমেন্টে কিভাবে আমাদের কাশি কমাবো। সেই জন্য আমাদের স্টিম নিতে হবে, ডিপ ব্রিদিং, কাফিং এই এক্সারসাইজগুলো করতে হবে এবং গরম কিছু যে আমাদের মানে গরম যে ইয়েগুলো আদা ফুটিয়ে বা চা করে খাওয়া, এই জিনিসগুলো কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। তো আজকে আমার ভিডিওটি ছিল যে কাফ সিরাপ কী এবং তোমরা কী ধরনের কাফ সিরাপ ইউজ করতে পারবে, কতটা পরিমাণে পার ডে ইউজ করতে পারবে সেই সম্পর্কে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আজ তাহলে এই পর্যন্ত, পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আসছি। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।